কাপ গরম গরম কফি দিয়ে আজকের বার্থডে স্পেশাল সকালটা শুরু করলাম। দেখছো কত যত্ন করে পিপির চুল বেঁধে দিচ্ছে। ও হচ্ছে আমার দাদার মেয়ে গপ, ওরই আজ বার্থডে। সো আমি এখন রেডি হয়ে গেছি বার্থডে পার্টির জন্য। আর আমার লুক। তো চলো বার্থডে পার্টিতে যাওয়া যাক। ওখানে দেখা যাক সবাই কি করছে। বাড়ি সবাই চলে গেছে, মা ভাই সবাই চলে গেছে, তো আমি যাইনি, আমি একটু লেটুস। তো যাই, দেখা যাক কি হয়। চলো। হয়েছে বার্থডে ডেকোরেশন, এখানে কেক, এই যে হ্যাপি বার্থডে। এ কি বার্থডে গার্ল কোথায়? এরপর সিঁড়ি দিয়ে টুকটুক করে ওপরে গেলাম। উপরে গিয়ে একদম যুদ্ধের মতো ভিড় ঠেলে আলটিমেটলি তার দেখা আমি পেলাম। এখানে চলছে কেক খাওয়ানো আর মাখানোর পর্ব। রাঁধুনি দাদু বেগুনি ভাজছে, সাথে রয়েছে কষা মাংস। সময় মতো বসে পড়েছে আসল জায়গায়। চলে এসছে ফুলকপির রোস্ট, বেগুনি, আলু পোস্ত, ভাত, লবণ, চিকেন, মিষ্টি, পাঁপড়, পায়েস, চাটনি। হ্যাঁ, এখন তো ঘুম পাবেই, পেট পুজো হয়ে গেছে কি না। আমি আর মা যাচ্ছি এখন দাদাদের বাড়ি ওপর গিফট খুলতে। দেখো গপ মুখ দেখা যায় ভিডিও করতে পারবে ভুলে না, এমন দেখা যাবে না। এটা বাহ, সাইডে রাখো, সাইডে রাখো। ও খুব সুন্দর। দেখি দেখি, এদিক ঘোরাও, এদিক ঘোরাও। ভাই রেখে দিয়েছিল ওইটি ছাড়া ছবি বাহ, এটা বেস্ট ফ্রেন্ডের গিফট নাকি? কি সুন্দর দেখতে। একটা জামা সবগুলো হয় না।